ও চাচা, আপনার কাঁঠালের জোড়া কত গো? কাঁঠাল তো পছন্দ করছো, আমার কাঁঠাল ভারী মিষ্টি, তো আমার কাঁঠালের দামের দুলা বেশি। তো বাপু, তুমি যে জোড়াটা পছন্দ করছো হের দাম 5 টাকা। একখান 2.5 টাকা করে পড়বো। যে কাঁঠালের ওয়া, ও তো আমি একলাই একখান খাইবার পারি, তার আবার এত দাম কে? 2টাই 2.5 টাকা দিমু। তুমি যদি বাবু একখান কাঁঠাল এলকাই খাইবার পারো, তোমারে আমি 2খান কাঁঠাল নাই দিমু। ও চাচা মিয়া, কথা হাসা তো, কথা আবার নসর হইব না তো? না, তা হইব না। তুমি এইখানে বইয়া যদি একখান কাঁঠাল খাবার পারো, তাহলে আর একখান আমি বিনা পয়সায় দিমু। একটু পানি খামু, ওই যে আমাকে বাড়ি জামু আর আমু। আচ্ছা বেটা, যাও দেখি, তাড়াতাড়ি আইও কিন্তু। কাঁঠাল যদি তুমি খাওয়ার না পারো বেটা, তাইলে তোমার ডবল দাম দেওয়ার লাগবো, এইটা কিন্তু কইলাম আমি। আচ্ছা চাচা, আচ্ছা, আমি খালি পানিটা খাইয়াই জামু আর রামু। আমি যদি তোমার কাঁঠাল খাবার না পারি, তোমার আমি একটার বদলে 4টার দাম দিয়া জামু নেন চাচা বেটা। আমি খালি জামু আর রামু, জামু আর রামু। আচ্ছা বেটা, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও গা। তো বেটা শুনো, আমি যদি তোমার এই একখান কাঁঠাল খাবার পারি, তাইলে কিন্তু তোমার ওই কাঁঠাল উদ্দা আমি নিয়ে যাবো গা, কিন্তু পরে আবার নসর বছর কইরো না কিন্তু। আরে হ রে বেটা, হ, ঠিক আছে, যাও গা। তুমি বাদ যাইয়া তাড়াতাড়ি আহ। আমি যে কথা কইছি, এই শেষকালে আমার কথা নসর হবো না। আমি বেটা এক কথার মানুষ, কইছি তোরে কাঁঠাল দিমু তো দিমু, তবে এই কাঁঠাল খান তোর খায়া শেষ করার নাকবো রে বেটা, না হইলে তোর সাইডটা দাও না আমার দিয়েই যান নাকবো। আরে চাচা মিয়া, হ, ঠিক আছে, আমি খালি পানিটা খাইয়াই, কাঁঠাল তো আজকে খাইয়াই সারা করবো। কাঁঠাল যদি খাইয়া শেষ করবার না পারি, আমিও এক বাপের জন্মা, তরে আমি 4টেরই দাম দিয়েই যাবো রে চাচা মিয়া। হ হ, আজকে দেয়া যাব, আজকে দেয়া যাব। এতকানি কাঁঠাল তুই কি বা কইরা খাস? কাঁঠাল খাইয়া শেষ করবার না পারলে 4টার দাম তো নিমুই নিমু। আর তোরে যে আমি কি করবো রে বেটা, এটা আমার মনেই আছে। আচ্ছা চাচা মিয়া, আচ্ছা, দেয়া যাবো নিয়া আজকে, আজকে দেয়া যাবো নি। কাঁঠাল তো আমি খাইয়া সারাই করমু, কাঁঠাল তো এড়াও থুম না, বিচ্ছি হুদ্দে খাইয়ালাম রে বেড়া। কাঁঠাল তো আজকে বাড়িতে নিমুই নিমু বেড়া, তোর যার কটা কাঁঠাল নিমু এইটা তুই বুঝাবি রে পরে বেড়া। কিছু কইতাছ মনে হয়? না, কিছু কইতাছি না, আমি গেলাম গা, পানিটা খাইয়া আহি, জামু আর আমু, জামু আর আমু, কাঁঠাল তো আজকে নিমুই নিমু। এই যে বুড়া বেটা, আমার এই যে কাঁঠাল খাওয়ার শেষ, এই যে আমার কাঁঠাল আমি নিয়ে গেলাম গা, এখন তুমি বইয়া বইয়া আঙ্গুল চুচ। হায় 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 রে সর্বনাশ, কাঁঠাল তো বলাই খাইয়াই আলাইলো, এখন আমি বাজার খরচ কি দিয়া করু? এইটা আইনের ব্যাপার, আইনে কি করবার নাই করবেন সেটা আইনের ব্যাপার, আমি এই কাঁঠাল নিয়ে গেলাম গা। এটা আসলে এটা বাঘের বাচ্চা, আজকে আমার বউরাতে বোকা খান রাখবো। কি রে, বাজি ধরবার গেলাম, কেমন লাগে বুড়া বেড়া বাজি ধরার শখ, এখন ঠেলা বুঝো।